গাইস, এমন একটা জায়গায় এসিটা লাগানো আছে, টপ কাভারটা পর্যন্ত খুলে না। টপ কাভারটা সোজা করা যায় না। তাহলে মনে করেন কতটুকু জায়গা আছে সামনে, একেবারেই কম, ডিমের সাথে বাইজা যায়। এই কাভারটা খুলতে অনেক কষ্ট হয়েছে। অনেক ঝামেলার পরে এই কাভারটা খুলতে পারছি, খুইলা উপর দিক দিয়ে উড়ে তারপরে সাইডে দিয়ে বাইর করছি, তাও অনেক কষ্টে। এরকম জায়গায় এসি না লাগানোই ভালো। আর যে লাগাইছে সে আর একটু নিচে লাগাইলে ভালো হতো। তো সবাই এগুলো একটু খেয়াল করবেন। ধন্যবাদ।